ফ্যাশনেবল কালার, আপডেট সব ফিচার সহ ওয়ালটন বাজারে নিয়ে এলো ওয়ালটন ডাবল ডোর রেফ্রিজারেটর। ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, পাশাপাশি ন্যানো হেলথ কেয়ার, ওয়াইড ভোল্টেজ ডিজাইন সহ R600A আপডেট গ্যাস, 100% কপার কন্ডেন্সার সহ এই ফ্রিজগুলো আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, আজ আপনাদের ওয়ালটনের ডাবল ডোর মডেলের ফ্রিজের ডিটেলস জানাবো, এর আপডেট প্রাইস, আপডেট অফার এবং হ্যান্ড ক্যাশ সহ কিভাবে আপনি কিস্তিতে ক্রয় করবেন এবং কি কি ফ্যাসিলিটিস পাবেন। তো ডিটেলস জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকুন। বরাবরের মতো সাথে আছি আমি আমির হোসেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, রেফ্রিজারেটর গুলো পেয়ে যাচ্ছেন 501 লিটারে, সাইড বাই সাইড, 50% নরমাল এবং 50% ডিপ, মিরর গ্লাস। আপনি আপনার বাসায় যখন ব্যবহার করবেন এগুলো মিরর হিসাবে ব্যবহার করতে পারবেন। এবং ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি রয়েছে আপডেট যে ফিচারটি, যেটি বিদ্যুৎ সাশ্রয়ী এবং এগুলো নো ফাস্ট, আপনি যখন তখন খাবার বের করে রান্না করতে পারবেন। প্রথমেই এর নরমাল অংশটি দেখাবো। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ফ্রিজ। যারা বড় ফ্যামিলি বা বেশি মাছ মাংস বা নরমাল আইটেম যাদের বেশি প্রয়োজন হয় তারা মডেলটি চুজ করতে পারেন। ইনসাইড দেখতে পাচ্ছেন নরমাল অংশের থার্মোস্ট্যাট বাটনটি রয়েছে, যেটি দিয়ে আপনি সহজেই এর পাওয়ারটি আপনি কন্ট্রোল করতে পারবেন। 5টি তাক ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন এবং একটি ভেজিটেবল বক্স ইউজ করা হয়েছে আপনার ব্যবহারের সুবিধার জন্য, এবং ফ্রন্ট সাইডে পকেট ইউজ করা হয়েছে। অনেকেই ফ্রন্ট সাইডে পকেট এ ধরনের মডেলগুলো পছন্দ করে থাকেন। 5টি পকেট ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে ওয়ালটনে চলছে সিজন 13 ডিজিটাল ক্যাম্পেইন অফার। আপনি রেফ্রিজারেটর কিনে আপ টু 50% ডিসকাউন্ট পেতে পারেন অথবা 50,000 পণ্য ফ্রি পেতে পারেন। তো ডিপের অংশটি দেখতে পাচ্ছেন, অনেক স্পেস, ডাইনামিক এয়ার ফ্লো আপডেট একটি ফিচার ইউজ করা হয়েছে, মেটাল কুলিং, এবং এটি তো 5টি তাক ইউজ করা হয়েছে। আপনি অনেক মাছ মাংস ফ্রোজেন করতে পারবেন একসাথে, এবং একটি ডিপো একটি বক্স ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন, অসাধারণ। এবং এর ডিপের ফ্রন্ট সাইডেও পকেট ইউজ করা হয়েছে আপনার সুবিধার জন্য। তো দূর থেকে যদি আমি ফুল ডিপ এবং ফুল নরমালের পুরো অংশটি দেখাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা যারা এই ফ্রিজগুলো হ্যান্ড ক্যাশে ক্রয় করতে চান তারা বিকাশ বা নগদে পেমেন্ট করলে আপনি সর্বোচ্চ 10% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। পাশাপাশি আপনি চাইলে কিস্তিতেও ক্রয় করতে পারেন ওয়ালটন প্লাজা লিখিত যে কোনো শোরুম থেকে। তো কিস্তিতে ক্রয় করার জন্য কি কি প্রয়োজন হবে বা কিভাবে কিনবেন অবশ্যই আমি আপনাদের জানাবো। এর ফ্রন্ট সাইডটি দেখতে পাচ্ছেন, আপনি আপনার বাসায় মিরর হিসেবে ব্যবহার করতে পারবেন। অসাধারণ লুকিং এবং খুবই ফ্যাশনেবল একটি রেফ্রিজারেটর। এটি gdel ডিজাইন দেখতে পাচ্ছেন। তো এর ফিচারগুলো দেখে আসবো। প্রথমেই দেখতে পাচ্ছেন ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, যেটি বিদ্যুৎ সাশ্রয়ী একটি ফিচার। এটি ওয়ালটনের 5 স্টার রেটিং দেওয়া দেখতে পাচ্ছেন। যত বেশি স্টার তত বেশি ফ্রিকোয়েন্সি এবং বিদ্যুৎ সাশ্রয়ী, এবং বিএসটিআই কর্তৃক এটি অনুমোদিত। কম্প্রেসর 12 বছরের গ্যারান্টি, ওয়ালটনের প্রত্যেকটি মডেলের ফ্রিজে আপনি 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি পেয়ে যাবেন। WNI 5F3, এটি একটি নো ফাস্ট রেফ্রিজারেটর। রেটেড ভোল্টেজ 220 থেকে 240, রেটেড ফ্রিকোয়েন্সি 50 Hz, গ্রোস ভলিউম 563 লিটার, নেট ভলিউম 501 লিটার, কুলিং টেকনোলজি FECS MFG টেকনোলজি জার্মানি। পাশাপাশি ন্যানো হেলথ কেয়ার পেয়ে যাচ্ছেন, যেটা ক্ষুদ্র সিলভার কণা খাবারকে সতেজ রাখে, ব্যাকটেরিয়া জমে না, দুর্গন্ধ আসে না। ওয়াইড ভোল্টেজ ডিজাইনটি পেয়ে যাচ্ছেন, অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট এবং 100% কপার কন্ডেন্সার।
তো অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট, যেটি ডোর গ্যাসকেটটি খুলে সহজেই আপনি পরিষ্কার করতে পারবেন, কোনো ব্যাকটেরিয়া জমার সম্ভাবনা নেই, এবং 100% কপার কন্ডেন্সার ফ্রিজে একটি সবথেকে আপডেট ফিচার। এবং এই ফ্রিজটিতে 100% কপার কন্ডেন্সার ব্যবহৃত হয়নি প্রমাণিত হলে 1 লক্ষ টাকা পুরস্কার। তো কপার কন্ডেন্সার ব্যবহারের ফলে ফ্রিজটি 20 থেকে 30 বছর স্থায়ী হয় এবং এর লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে না। অবশ্যই আপনি যখন কিনবেন 100% কপার কন্ডেন্সার দেখে কিনবেন। অ্যান্টিফাঙ্গাল ডোর গ্যাসকেটটি দেখতে পাচ্ছেন, যেটি সহজেই খুলে পরিষ্কার করা সম্ভব। তো এটি পেয়ে যাচ্ছেন মাত্র 72,900 টাকায়, মাত্র 72,900 টাকায় WNI 5F3। আপনারা জানেন যে প্রত্যেকটি পণ্যেরই প্রাইস কিছুটা আপডেট হয়েছে, শুধু রেফ্রিজারেটর নয়, প্রত্যেকটি পণ্যই এখন বাজারে অনেকটা ঊর্ধ্বগতি। তো এই প্রাইসটা কিছুটা কম ছিল, বর্তমানে একটু আপডেট করা হয়েছে। এর সাইডটি দেখতে পাচ্ছেন এবং আমি এর ব্যাক সাইডটিও দেখাবো। সাইডটি পেয়ে যাচ্ছেন ব্ল্যাক এবং ব্যাক সাইডটি দেখতে পাচ্ছেন কভার দেওয়া আছে সুন্দর করে, আপনি নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারবেন। সিলভার কালার ব্যাক সাইডটি। তো বন্ধুরা, আপনারা চাইলে এগুলো ওয়ালটন প্লাজা থেকে শুধু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে আপনি চাইলে কালেক্ট করতে পারেন। নেক্সট যেটি দেখাবো, এটি GDL পাশাপাশি ডিডি ডিজিটাল ডিসপ্লে ইউজ করা হয়েছে। এটি আপনি টাচ করে সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এর টেম্পারেচার, চাইল্ড লক রয়েছে, সহজে যেটি আপনি লক করে রাখতে পারবেন। অনেক আপডেট ফিচার এটিতে ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এর ইনসাইডটি আমি দেখাবো। প্রথমেই ডিপের অংশটি দেখতে পাচ্ছেন, 50% ডিপ, অনেক স্পেস। প্রথমে যেটি দেখিয়েছি সেম, বাট এটাতে ডিজিটাল ডিসপ্লে ইউজ করা হয়েছে এক্সট্রা, যেটা আপনি রেফ্রিজারেটর না খুলেও এর সব কিছু আপনি কন্ট্রোল করতে পারবেন। স্মার্ট একটি প্রযুক্তি, অনেক আপডেট করা হচ্ছে। এবং নর্মাল অংশটি দেখতে পাচ্ছেন। তো এটার একটি বিশেষ সুবিধা হলো, আপনি যদি ডোরটি আপনি খুলে রাখেন, কোনো কারণে যদি খোলা থাকে, তাহলে 15 সেকেন্ড পর এটিতে একটি অ্যালার্ম বাজবে, যাতে আপনি সহজেই বুঝতে পারবেন যে এটির ডোরটি ওপেন রয়েছে। এবং এটির ডিজিটাল ডিসপ্লেটি ইউজ করে আপনি এর অনেক ফিচার সহজেই ব্যবহার করতে পারবেন। এটিও ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি সমৃদ্ধ একটি রেফ্রিজারেটর। 5 স্টার রেটিং রয়েছে, কম্প্রেসর 12 বছরের গ্যারান্টি, এবং WNI 5F3 সেম মডেল, ডিডি ডিজিটাল ডিসপ্লে, ন্যানো হেলথ কেয়ার। তো আপনারা যখন একটি রেফ্রিজারেটর চুজ করবেন, অবশ্যই আপডেট যে ফিচার রয়েছে, যেমন R600 গ্যাস, ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি, ওয়াইড ভোল্টেজ ডিজাইন, যেটি আপনাকে এক্সট্রা স্টেবিলাইজার ইউজ করতে হবে না, অ্যান্টিফাঙ্গাল ডোর গ্যাসকেট, 100% কপার কন্ডেন্সার। এই ফিচারগুলো দেখে অবশ্যই কিনবেন, কারণ এগুলো হলো একটি ফ্রিজের মূল বৈশিষ্ট্য, যেটি রেফ্রিজারেটরটিকে সব থেকে বেশি স্থায়িত্ব দিবে। পাশাপাশি বিদ্যুৎ সাশ্রয় সহ আপডেট সব ফিচার এই ফ্রিজগুলোতে ইউজ করা হয়েছে, যেটি আপনি ব্যবহার করে আপনার স্বাচ্ছন্দ্য মনে হবে। তো বন্ধুরা, সিজন 13 আপনি ওয়ালটনের রেফ্রিজারেটর ক্রয় করে আপ টু 50% ডিসকাউন্ট অথবা 50,000 পণ্য ফ্রি পেতে পারেন, যে কোনো পণ্য ফ্রি পেতে পারেন। এর ব্যাক সাইডটি দেখতে পাচ্ছেন, অথবা আপনি ধন্যবাদ অফারও পেতে পারেন। তো সাইক্লোপ্যান্টেন, যেটা ক্লোরোফ্লোরো কার্বন, FCFC ফ্রি একটি গ্রিন টেকনোলজি ইউজ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা রেফ্রিজারেটরগুলো সর্বনিম্ন 20% টাকা জমা দিয়ে কিস্তিতে ক্রয় করতে পারবেন, সর্বনিম্ন 20%। এবং আপনারা কিস্তিতে ক্রয় করার জন্য 2 কপি ছবি, ভোটার আইডি ফটোকপি এবং 2 জন গ্রান্টার সহ ওয়ালটন প্লাজা লিখিত যে বাংলাদেশের যে কোনো শোরুম থেকে আপনি চাইলে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন অসাধারণ, খুবই সুন্দর। এবং এর প্রাইসটি দেখতে পাচ্ছেন 77,700।
পূর্বের থেকে তুলনায় প্রাইসটা অনেকটা আপডেট করা হয়েছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এবং ভবিষ্যতে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। I just wanna stay bad, stay mad, shit on my shoulder cause they treat me like an outcast. I ain't gonna take that, stay back, I'll be swinging on till the hits come in all caps. I ain't gonna lay back, pray that someone's gonna help me, ain't nobody like that. I ain't gonna wait, that's all fact, give me one shot and I'll never get the throne back. I'm sick of being cautious, I'ma go cause something, can't stop this. I'ma steal everybody's lane, call it shoplift. Sick of hearing everyone complain when they thoughtless. Taste the pain, it's like candy canes. It makes me go change into a better frame, into a better name. Society's insane, we all live for fame, yeah. Cash in the bag, stadium packed.